ব্যাক টু দিস জার্নি। আই হোপ এভরিওয়ান ইজ ফিট অ্যান্ড ফাইন। অনেক দিন পরে ভিডিও করছি, হ্যাঁ মানে প্রায় আমি মনে হয় 5 মান্থস পর আবার ভিডিও করছি। বিকজ অ্যাকচুয়ালি পরীক্ষা ছিল, পড়াটা ছিল, তারপরে বাড়িতেও পার্সোনাল একটু প্রবলেম ছিল, তার জন্য ভিডিও একদমই করা হয়নি। আর মানে বুঝতেও পারছিলাম না কোথায় যাবো। আর কলকাতায় যা গরম পড়েছিল, বাপরে বাপ, এখনও সেই গরমটা আছে, বাট তাও মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিলো, এখন একটু আছে, রেহাই আছে। যাই হোক, নেক্সট মান্থ আমাদের বাঙালিদের বেঙ্গলিদের সব থেকে বড়ো পুজো দুর্গা পুজো 19 অক্টোবর থেকে স্টার্ট হবে। এখন তো পুজো স্টার্ট হয়ে অনেক আগে থেকেই। যাই হোক, তো আমি আজকে ভিডিওর প্রথমে একটা কোয়েশ্চেন করতে চাই। সেটা হচ্ছে, কারা কারা তোমরা মল থেকে জামাকাপড় কিনতে ভালোবাসো, আর কারা কারা দোকান মানে নর্মাল শোরুম বা দোকান থেকে জামাপত্র কিনতে ভালোবাসো, সেটা আমাকে কমেন্ট করে জানাও। হ্যাঁ, বেসিক্যালি আমার প্রেফারেন্স তেমন কিছু না যে মল বা যেখানকার জামা আমার ভালো লাগে সেখানে কিনি, কোনো প্রেফারেন্স নেই যে মল থেকেই কিনতে হবে বা এরকম কোনো ব্যাপার। যাই হোক, কেন বলছি, কেন কি মলের সাথে আজকে একটা ভিডিওর একটা লিঙ্ক আছে, হ্যাঁ ভিডিও লিঙ্ক আছে, তার জন্য বলছি। কী লিঙ্ক আছে সেটার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে। তো এটাই বলবো যে বেশি আর কথা বলবো না, এটাই বলবো যে তোমরা ভিডিওর এন্ড অবধি থাকো, দেখো কী হয়, মল রিলেটেড কী আছে। তো এটাই বলবো, আর কিছু না। তো গাইস, এবার আমি বলবো এখানে কী কী বই আছে তোমরা দেখতে পাচ্ছ। এখানে সব বাংলা বই আছে, বিবেকানন্দ, আরও সব অনেক অনেক আছে, বঙ্কিমচন্দ্র, অনেক কিছুই একেনবাবুও আছে, সব রকমের বাংলা বই টই সবই আছে এখানে। আর এইটা হচ্ছে ইন্টেরিয়র, মানে ভেতর দিয়ে যেরকম লাগে আর কি। এইটা হচ্ছে, আরও কী কী সেকশন আছে সবই দেখাচ্ছি তোমাদের। এখানে যেমন স্পিরিচুয়াল, তারপরে ফিলোসফি, সাইকোলজি, পোয়েট্রি, স্পোর্টস রিলেটেডও বই আছে। মানে এটাই হচ্ছে ব্যাপার, মল রিলেটেড যে বলেছিলাম ভিডিওর প্রথমে, এটাই হচ্ছে মানে পুরো বইয়ের একটা শপিং মল তুমি বলতে পারো, তার জন্য বলেছিলাম মল রিলেটেড ভিডিও। এটাই হচ্ছে এখানে যখন অনেক রকমের পাওয়া যায়, গুডিসও পাওয়া যায়, যেমন পেন্সিল, ইরেজার, হয়তো পরে দেখতে পারবে। আর অনেক বাচ্চাদের অনেক ছোটো ছোটো জিনিস, মানে বই, স্টেশনারি জিনিস, সব রকম সব কিছু পাওয়া যায় এখানে। এখানে সব রকমই আছে, সব কিছুই আছে, সব বাচ্চাদের বইও আছে। যেমন ইন্ডিয়ান ফিকশন, এরিট বেল্টনের বই, তারপরে আরও অনেক, মানে প্রচুর ভ্যারাইটিস আছে এখানে। এখানে যেমন ওয়াটার বটল, টিফিন বক্স, পেন্সিল, ইরেজার, সেন্টেড ইরেজার, তারপরে ব্যাগস, ক্যালকুলেটর, পেন, ফাউন্টেন পেন, সব আছে এখানে। মানে পুরো, মানে যাকে বলে, মানে যে কেউ যদি স্টেশনারি আইটেমস সবাই আমরা ভালোবাসি, এখানে এলে তার সব সত্যি ভালো। আর মার্ভেলের ইনফিনিটি গন্টলেটও আছে এখানে, থ্যানোসের ইনফিনিটি গন্টলেট দেখতে পাচ্ছ তোমরা। ইন্টারন্যাশনাল পলিটিক্স, ইন্টারন্যাশনাল হিস্ট্রি, তারপরে কারেন্ট অ্যাফেয়ার্স, তারপরে নন ফিকশন, হিস্ট্রি, ইন্ডিয়ান হিস্ট্রি, পলিটিশিয়ানস, ইন্ডিয়ান পলিটিক্স, সব কিছু এখানে আছে, আরও অনেক আছে। লোকেশনের ব্যাপারে তো বলতে ভুলেই গেছি। লোকেশন হচ্ছে, তুমি যদি যে কোনো বাস যে তোমার চিংড়িঘাটা যায় বা তোমার চিংড়িঘাটা হয়ে যায়, হ্যাঁ চিংড়িঘাটা যায় যে কোনো বাস, সেই বাসে তোমরা উঠে পড়বে। সেই বাসে বলবে যে পরিবেশ ভবন মোড়, ওরা বলবে যে হ্যাঁ চিংড়িঘাটা। কিন্তু ওই চিংড়িঘাটা যে স্টপেজটা আছে, চিংড়িঘাটার ঠিক পরে একটা মোড় আছে, ঠিক নেক্সট স্টপেজ যেটা, যেখানে চিংড়িঘাটের বাস স্টপ যেটা, ঠিক তারপরে একটা মোড় আছে। ওই মোড়ে নেমে ডান দিকে আসবে, যেখানে দেখবে একটা সাবওয়ে আছে, যেখানে তোমার লেখা আছে তোমার কী বলবো, পরিবেশ ভবন, সব একটা সাবওয়েতে লেখা আছে। ওই গলিটাতে ঢুকবে, গলিটাতে ঢুকে সোজা আসবে। আস্তে আস্তে দেখবে ন্যাশনাল ইনস্টিটিউট অফ ফ্যাশন টেকনোলজি, NIFT আছে, ন্যাশনাল ইনস্টিটিউট অফ ফ্যাশন টেকনোলজি, ওইটা আছে। ঠিক ওটার পাশ দিয়ে প্রাইম্যাক্স স্কোয়ার একটা অফিস আছে, ঠিক প্রাইম্যাক্স স্কোয়ারের যে গেটটা, ঠিক একটু ডান দিকে গিয়েই স্টোরির গেটটা। লোকেশনটা হচ্ছে এইটা, সব থেকে মানে এটা হচ্ছে ইজিয়েস্ট ওয়ে টু ফাইন্ড দিস, ঠিক আছে? এটাই। বাপরে বাপ, ওফ, নেক্সট লোকেশানে যাওয়ার আগে আমার অবস্থা দেখুন, পুরো ভিজে স্নান। মানে মাঝে মাঝে গুগল ম্যাপ এমন রাস্তা দেখায় যে মানে কী বলবো, উফ। কিন্তু
দ্য বেস্ট থিং অ্যাবাউট দিস, মানে এটা যে গুগল ম্যাপ এই রাস্তাটা যে দেখিয়েছে, দ্য বেস্ট থিং ইজ দিস, দ্য বেস্ট থিং হচ্ছে এই যে আমার পাশে, আমার পেছনে ভিউ দেখুন, রাস্তাটা মাঝখানে রাস্তা, দুদিকে জল। যদিও খারাপ জিনিস হচ্ছে পুরো ভিজে গেছি, হ্যাঁ, এরপরে সর্দি কাশি জ্বর সব হবে আবার, কিন্তু দ্য বেস্ট থিং ইজ আই এম এনজয়িং দিস জার্নি। মানে এটা বেস্ট অফ রোডিং ব্যাপার হয়ে গেছে, মানে সিরিয়াসলি এটা আমি ভাবছিলাম না ভিডিও করবো, বাট এতটা মানে ই হয়েছে আমি না ভিডিও করে পারলাম না এটা। ও গাইজ, তোমরা দেখেছো যে আমি কোথায় এসেছিলাম, আমি এসেছিলাম স্টাম্প টাউন ক্যাফে বিস্ট্রোরই একটা মানে ব্রাঞ্চ। যদি সল্টলেকে একটা ক্যাফে আছে বিস্ট্রো নামে, খুব পপুলার আমি শুনেছি, এটা স্টাম্প টাউন। বেস্ট থিং অ্যাবাউট ক্যাফে আমার সব থেকে বেশি যেটা ভালো লাগলো, অ্যাম্বিয়েন্স আর ইন্টেরিয়ার। মানে সিরিয়াসলি, মানে আজকে আমি জানি না কী হয়েছে, ওয়েদারটাও ঠিক তেমনই হয়ে গেল ঠিক এখানে আসার আগে। হ্যাঁ, এখানে আসার আগে আমি এমনি জাস্ট মানে ইনস্টাগ্রামে জাস্ট ফটো দেখে ভিডিওতে রিল দেখেছিলাম, বাট 30 সেকেন্ড তো কিছু বোঝা যায় না সেরকম। বাট সিরিয়াসলি মানে তোমরা তোমাদের বন্ধুদের নিয়ে বা যদি স্পেশাল কেউ থাকে, স্পেশাল পার্সন যদি কেউ থাকে, তোমরা যদি আসতে চাও যে আমরা শান্তি পরিবেশ, একটা রিভার সাইড ভিউ, বাট অনেক সময় কী হয়, যেমন অনেক সময় আমরা রিভার সাইডের ক্যাফেতে আমরা সেরকম পাই না, ফ্যাসিলিটি পাই না, বা হয়তো প্রাইসের অনেক হেরফের থাকে, প্রাইস অনেক থাকে, কিন্তু এইটাতে আমার মনে হয় বেস্ট এভার। মানে কি অ্যাম্বিয়েন্সটা তোমরা দেখেছো, খুবই সুন্দর অ্যাম্বিয়েন্স, মানে চারিদিকে মানে পুরো একটা মানে একটা ওয়ান লাইক ফরেস্ট টাইপ একটা অ্যাম্বিয়েন্স, খুবই ভালো। আর খুব মানে হালকা লো মিউজিক চালিয়েছে, খুব শান্ত, এরকম না যে মানে খুব ক্যাচর ম্যাচে। হ্যাঁ, অবভিয়াসলি ভিড় ছিল না তাই হচ্ছিল না, বাট স্টিল আমার মনে হয় যে খুব ভালো। তোমরা যদি তোমাদের স্পেশাল পার্সন যদি কেউ থাকে, বা যদি নর্মাল ফ্রেন্ডও থাকে, ফ্রেন্ডসদের সাথেও তুমি এখানে এসে টাইম স্পেন্ড করতে পারো, কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারো, অনেক কিছু বেস্ট লাগবে। আর সবথেকে দারুণ ব্যাপারটা হচ্ছে এই যে ভিউটা, আর তার মধ্যে আজকে ওয়েদারটাও মানে প্রচণ্ড ভালো করে দিয়েছে, মানে একদম যাকে বলে মানে বলে না উপরপাল্লা যা দেতে ছাপ্পর পার গেছে দেয়, ব্যাপারটা আজকে ঠিক সেরকম হয়েছে। যাই হোক, তো এইটা ছিল এই দুটো তোমার এই মানে সল্টলেকে এসে যে তোমার এক স্টোরি বুক স্টোর আর এই স্টাম্প টাউন ক্যাফে, এই দুটো আমার এক্সপ্লোর করার খুব ইচ্ছা ছিল। আমি ইনস্টাগ্রামে অনেক দিন দেখেছি, আমি ভাবছিলাম যে কবে করবো, তো আজকে সময় পেয়েছি, আজকে আমি অনেক দিন পর ভিডিও করলাম, তো এটাই স্টার্ট আবার নতুন করে একটা মনে হলো যে একটা করি, ভাল লাগে। তো হ্যাঁ, আর রইলো খাবারের কথা, এই স্টাম্প টাউন ক্যাফের খাবারের কথা আমি খেয়েছি, তোমরা দেখেছো ওটা গ্রিল চিকেন। হ্যাঁ, গ্রিল চিকেন, ওর মধ্যে তোমার ওই দেখেইছো ফটোতে দেখেইছো গ্রিল চিকেন থাকে, মানে একটা চিকেনের বড় পিস থাকে, ব্রেস্ট থাকে, আর তোমার ওই অল্প রাইস থাকে, আর কিছু বয়েল ভেজিটেবলস থাকে। খাবারের কোয়ালিটি আমি বলবো ঠিক আছে, বলবো না যে হেভি টেস্টি, খুব টেস্টি, বাট ওকে ফাইন, খুব খারাপও না। হ্যাঁ, ফাইন, ভাল লাগবে খেতে এরকম। আর প্রাইসও তেমন কিছু মানে ওভার প্রাইস না, প্রাইসও ঠিকই আছে, অ্যাজ লোকেশন আমার মনে হয় লোকেশন হিসেবে প্রাইস ঠিকই আছে। যাই হোক, লোকেশন হিসেবে। আর এটার লোকেশন যদি বলতে চাও, আমি তো দেখলে তোমরা অফরোড করে ওরকমভাবে এসছে, এটা গুগল ম্যাপ দেখিয়েছে। তোমরা আমি বেটার বলতে পারি, এটা তোমরা সল্টলেক সেক্টর 5 আসবে, সল্টলেক সেক্টর 5 এসে এখানে একটা বাস ডিপো আছে, বাস ডিপোটার নাম সম্ভবত নবদ্বীপঘাটা না কি একটা বাস ডিপো। যাই হোক, আমি সেটা পরে আমি মেনশন করে দেবো কী বাস ডিপো। ওই বাস ডিপো দিয়ে হেঁটে হেঁটে এদিকে
এদিকে আসবে, নবদ্বীপ ওখানে বাস থামবে, ওখান দিয়ে হেঁটে হেঁটে এদিকে আসতে হবে। এখানে তুমি উবার করে আসাটা বেস্ট বলবো, উবার করে আসাটা। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাপার। আর লোকেশানটা একটু অফবিট আছে, একটু মানে অসুবিধা হবে যদি তুমি পাবলিক ট্রান্সপোর্ট করে আসো, কিন্তু মোটামুটি এনজয় করবে। মানে সব থেকে বড়ো ব্যাপার হচ্ছে এই যে ভিউটা তোমরা দেখতেই পাচ্ছ, এই ভিউটা, এটা তোমরা এনজয় করতে করতে আসতে পারো। করতে করতে এলে এদিকে স্টাম্প টাউন ক্যাফে তুমি দেখতে পারবে, ঠিক আছে? এটাই হচ্ছে ব্যাপার। আর স্টোরি বুক স্টোর এ ব্যাপারে কী আর বলবো, ওটা তেমন কিছু আমার লাগলো না। হ্যাঁ, ভেবেছিলাম যে হয়তো দূরে হবে তো একটু ভালো একটু কিছু হবে, বাট আমার তেমন কিছু লাগেনি। মোটামুটি ঠিক আছে, যে তুমি বই ঠই যদি কিনতে চাও, গল্পের বই, এই বই, সব রকমেরই বই মোটামুটি পাওয়া যায়। বাংলা বইও পাওয়া যায় ওখানে, জানি না আমি এটা রেকর্ড করেছি নাকি মনে নেই। হ্যাঁ, বাংলা বইও সম্ভবত পাওয়া যায় ওখানে। রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প টল্প, তারপরে হনুমান চালিসা দেখলাম। তারপরে সত্যজিৎ রায়ের অনেক গল্প টল্প আছে। সত্যজিতের লাইফের ওপরই ও একটা বই ঠই আছে, অটোবায়োগ্রাফি আছে। বাচ্চাদের জন্য অনেক কিছুই পাওয়া যায় ওখানে, গেট স্টেশনারি অনেক কিছুই আছে ছোটোখাটো। ওটা মোটামুটি, মানে বলবো না যে খুব একটা বেশ ভালো, হ্যাঁ যাই হোক, খুব একটা বেশ ভালো মোটামুটি আছে। তোমরা একবার জাস্ট চাইলে ভিজিট করতে পারো। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাপার। হ্যাঁ, কিন্তু এটা বলবো না যে হ্যাঁ ওখানে গেলে তুমি মানে তোমার লাভ হবে, তোমার এই হবে, তোমার সেটা না। লাভ বলতে একটাই হবে যে ইন্টেরিয়ারটা খুব ভালো আছে ওটা, মানে একটা বেশ মানে লাইব্রেরি ফিলিং আসে ওখানে গেলে। মানে একটা অন্য টাইপের লাইব্রেরি আছে, এরকম আমাদের যেরকম মানে আমরা এরকম একটা হলিউড সিনেমা বা ডিজনিতে যে দেখে থাকি, ডিজনি ফিজনি সিনেমা দেখে থাকি, ওরকম একটা ফিলিং আসে ওখানে গেলে। মানে ইন্টেরিয়রটা ওরমভাবে করেছে। যাই হোক, তো এইটা হচ্ছে ব্যাপার। তো এই ভিডিওটা এটাই এত অবধিই ছিল, মানে এই ভিডিওটা এই ছিল। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। যে লাইক করো, কমেন্ট করো যে তোমার কেমন লেগেছে। আবার ভালো যদি নাও লাগে, কোনো পার্টটা যদি ভালো না লাগে, মনে হয় যে বাজে লাগছে বা কিছু হচ্ছে না আপ টু দ্য পয়েন্ট, সেটাও বলো। হ্যাঁ, তো এটাই। আর শেয়ার করো তোমাদের ফ্যামিলি ফ্রেন্ডস সবার সাথে। আর এটাই বলবো, যদি চ্যানেলে নতুন থাকো তাহলে সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ, চ্যানেল নতুন থাকো তাহলে সাবস্ক্রাইব করে দাও। এটাই তো, আজকের জন্য টাটা, বাই বাই, আলবিদা।